আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতের মৌসুমে কুসকুসে কাশি, সর্দি, গলা ব্যথা হতেই পারে। আর এই সময় রং চা বা লাল চা খেতেই পারেন। আদা, লবঙ্গ, দারুচিনি, তুলসী, সামান্য লবণ এবং মধু দিয়ে তৈরি চা পান করলে অনেক উপকার পাবেন আশা করি। পাশাপাশি আরেকটু সচেতন হলেই এসব সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে ইনশাল্লাহ। ঠান্ডা, সর্দি, কাশি ঘরোয়া কিছু উপায় অবলম্বন করলে সহজেই ঠান্ডাকে দূরে রাখুন। তাই এই ভিডিওটিতে ঠান্ডা, সর্দি, কাশি থেকে মুক্তির ঘরোয়া কিছু উপায় সম্পর্কে আলোচনা করব। 1. মধু ত্বকের পাশাপাশি শরীরের জন্যও বেশ উপকারী। গলা কুসকুসে ভাব কমিয়ে দ্রুত আরাম দেয়। মধু গরম বলে ঠান্ডা প্রতিরোধ করে হালকা গরম পানির সঙ্গে মধু মিশিয়ে খেতে পারেন। এছাড়া আঙ্গুরের রসের সঙ্গে মধু খেলে বেশ উপকার পাবেন আশা করি। বয়স্করা মধুর সঙ্গে 1 চা চামচ দারুচিনির গুঁড়া মিশিয়ে খেলে বেশ উপকার পাবেন ইনশাল্লাহ। 2. আদা প্রাচীনকাল থেকে ঠান্ডা, জ্বর, কাশি ও মাথা ব্যথার জন্য আদা ব্যবহার হয়ে আসছে। আদা চা গলার কফ পরিষ্কার করে ও কুসকুসে ভাব কমায়। এছাড়া আদা রসের সঙ্গে মধু মিশিয়ে গরম পানি দিয়ে দিনে 3 বার গ্রহণ করলে আশা করি দ্রুত কাশির উপশম হবে। 3. রসুন রসুনে রয়েছে আলিসিন ও অন্যান্য অর্গানোসালফার উপাদান, যা সংক্রমণকারী ভাইরাস ও ব্যাকটেরিয়া বিনাশ করে। গলা বসে গেলে রসুন তেঁতু করে তার সাথে গরম পানি দিয়ে শরবত করে নিন। 5 মিনিট পর মিশ্রণটি পান করুন, এতে অতি দ্রুত ভালো ফিল করবেন। 4. লেবুতে রয়েছে সাইট্রিক অ্যাসিড, যা ঠান্ডার ভালো ঔষধ। লেবু চা খেতে পারেন। কুসুম গরম পানিতে লেবুর রস ও মধু মিশিয়ে খেয়ে দেখুন, ভালো ফিল করবেন ইনশাল্লাহ। পাশাপাশি গলা ব্যথা ও গলা বসে গেলে গরম পানি, লেবুর রস ও সামান্য লবণ দিয়ে গড়গড়া করুন, এতে অনেক ভালো উপকৃত হবেন আশা করি। 5. গুলমরিচ গরম পানিতে 1 চা চামচ গুলমরিচ গুঁড়ার সঙ্গে 2 চা চামচ মধু মিশিয়ে 15 মিনিট রেখে দিন। গুঁড়া মরিচের দানা নিচে জমে গেলে ধীরে ধীরে পান করুন, অতি দ্রুত ঠান্ডা থেকে মুক্তি পাবেন। 6. পেঁয়াজের রস কাশি নিরাময় করে, এটি অনেকেরই অজানা। পেঁয়াজ রস করে মধুর সাথে মিশিয়ে খেতে পারেন। এছাড়া খাবারের সঙ্গে খেতে পারেন কাঁচা পেঁয়াজ। 7. লবঙ্গ কয়েক টুকরো লবঙ্গ সেদ্ধ পানিতে সামান্য লবণ মিশিয়ে কুসুম গরম থাকতে খেয়ে নিন, এটি ভীষণ উপকারী। এছাড়া লবঙ্গ ও আদা পানিতে 15 মিনিট সিদ্ধ করে সেই পানি দিয়ে গড়গড়া করলেও উপকার পাবে ইনশাল্লাহ। আর হলুদ মিশ্রিত দুধ হলুদে রয়েছে অ্যান্টিসেপটিক উপাদান, যা বিভিন্ন ভাইরাস জনিত ইনফেকশন সরাতে সাহায্য করে বা সহায়ক। গরম দুধের সঙ্গে খানিকটা হলুদের গুঁড়া মিশিয়ে রাতে ঘুমানোর আগে পান করলে সর্দি, গলা ব্যথা থেকে অতি দ্রুত মুক্তি পাবেন ইনশাল্লাহ। এত সময় আমি ঠান্ডা, সর্দি, কাশি থেকে মুক্তির ঘরোয়া কিছু উপায় সম্পর্কে আলোচনা করলাম। এতে বুঝতে যদি কারো কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত। নেক্সট ভিডিওতে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।